আসসালামু আলাইকুম। আমি সোহম সিদ্দিকী মিউজিক বাজার থেকে বলছি। আপনারা যারা আজকে আমাদের সার্ভিসিং দেখবেন, সার্ভিসিং মানে হচ্ছে রেস্টোরেশন দেখবেন। সবাইকে অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। এই মডেলটি হচ্ছে সনি শেখ 100D মডেল হচ্ছে এটি। এটা দেখতে এখন অনেক ভয়ঙ্কর দেখা যাচ্ছে যে অবস্থা ময়লা-টয়লা। কিন্তু এটা কিন্তু একটু পরে একদম নতুন হয়ে যাবে। আমি এটা খুলে রাখছি, পার্ট টু পার্ট জায়গায় খুলে রাখছি। দেখেন কী অবস্থা ময়লা-টয়লা পড়ে আছে এটা সিস্টেমটি। প্রোডাক্টটি কিন্তু ইউজ অনেক কম, কিন্তু ওই হিসাবে যেভাবে রেখে দিছে কিন্তু ময়লা হচ্ছে অনেক বেশি আর কি প্রোডাক্টের মধ্যে। এই হচ্ছে সাবউফার, দেখুন সাবুফারটা কিন্তু 18 ইঞ্চি সাবউফার, 18 ইঞ্চি হচ্ছে সাবউফার হচ্ছে এটা। আর এটা হচ্ছে 10.5 ইঞ্চি সাবউফার দিছে এটা। এইটাকে বললো হচ্ছে সাবউফার, এটাকে বলা সাব পার্ট। এটা সচরাচর হচ্ছে আমরা পাই সবসময় 1300D, 1200D, 1100Dর মধ্যে সবসময় এই সাবটা পাই আমরা। এই সাব অনেক বড় সাব। নর্মালি যে আমরা যখন ওই JBL Q4 পার্টি মাটির মধ্যে যেসব সাবগুলো দেখি 18 ইঞ্চি সাবউফার, যে সাবউফার থাকে এটা হচ্ছে ওইটা, কিন্তু ওইটা থাকে টানা পেপার এই টাইপের। এটা হচ্ছে বেজের জন্য দিছে হচ্ছে এইটা। ওইটাতে কিন্তু ওইটা যেমন আপনাকে খুব দ্রুত একটা বেজ দেবে, খুব জোরে একটা বেজ দেবে, কিন্তু এটা বেজও দিবে। পাশাপাশি হচ্ছে এটা ওই যে ঘুম ঘুম যে আওয়াজগুলো আমরা পাই, যেগুলো হচ্ছে আপনার আপনার ওই সবসময় যে বেসগুলো আমরা পাই 1300 1200, ওই বেসগুলো সেম হচ্ছে এটা দিবে। এটা ময়লা হচ্ছে অনেক। শেখ শেখ 100D কিন্তু বর্তমানে যত শেখ সিরিজগুলো আছে সবচেয়ে বড় সিস্টেম হচ্ছে এটা শেখ 100D। আর এই সিস্টেমগুলো কিন্তু এটার ওয়াট কিন্তু হচ্ছে 52,800 ওয়াট হচ্ছে P.M.P.O, আর RMS ওয়াট হচ্ছে এটা হচ্ছে 48 ওয়াট হচ্ছে RMS ওয়াট। আপনি ছবিতে যত ছোট দেখতেছেন সামনাসামনি কিন্তু অনেক বড়। এটা ওয়াশ করে তারপরে ছবি নিয়ে আসতেছে। এই হচ্ছে স্পিকারগুলো, যেটা আমি ওয়াশ করলাম এখন, কিন্তু বাকিগুলো এখন অনেক কাজ আছে। যেমন হচ্ছে এটা নেট, পর হচ্ছে ফ্রন্ট সাইড, পর হচ্ছে এটা টুইটারের কাজ, বা হচ্ছে উপরের সাইড, সব কিছুই। যে এখন স্পিকারগুলো মোটামুটি অনেকটা এখন ফ্রেশ অবস্থা সেখানটি। এই হচ্ছে এই হচ্ছে সেখানটি হচ্ছে অলমোস্ট কমপ্লিট হচ্ছে সিস্টেমটি, যেটা আমরা মোটামুটি ফুলি রেস্টোরেশন করে রাখছি সিস্টেমটি। আর এই হচ্ছে এখানে আরেকটা কাজ চলতেছে, একদম কাজ চলতেছে এটা। এটা একদম নতুন অবস্থায়, এখন একটু পরে চলে আসবে সব কিছু, আস্তে আস্তে কাজ চলতেছে এটা। সেখানটি আসলে আপনি যখন খুলবেন বা যখন আপনি হচ্ছে ইনস্টল করবেন এই ডাইসগুলো বা এই জিনিসগুলো, একটু 19-20 হবে সাউন্ড কিন্তু আসবে না, সাউন্ড একদম নষ্ট হয়ে যাবে সাউন্ড। খুব সাবধানে এগুলো খুলতে হয়, কারণ এত জোরে ফোর্স দিবে। এটা যদি মনে করেন যে একটু 19-20 হয়ে যায় বা ফাঁকা থেকে যায়, দেখবেন যে এত জোরে একটা শব্দ আসবে এটা থেকে, আপনি তখন আর আপনার সন্ধি পৌঁছাবে না সাউন্ড। হচ্ছে রেডি দেখেন। কিছু সিরিজের আছে, যেমন শেকের মতো সবচেয়ে সিরিজ হচ্ছে এটা। এলবিডির মধ্যে প্রোলজিকের মতো সবচেয়ে বড় সিরিজ হচ্ছে জুক্স 20। আরবির মধ্যে সবচেয়ে বড় সিরিজ হচ্ছে RV8। বিএক্স বিএক্স সিরিজের মধ্যে হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে 99, বা হচ্ছে আপনার 99, বা হচ্ছে BX 888, বা 8888 এমন। হ্যাঁ, তো এইটা হচ্ছে বড়। আর স্টেডিওর মধ্যে আপনার সবচেয়ে বড় হচ্ছে আপনার ওই স্টেডিওর মধ্যে LBTর মধ্যে কিছু মডেল আছে। তো প্রত্যেকটা সিরিজের আলাদা আলাদা কিছু মডেল থাকে, যেটা সবচেয়ে বড় তৈরি করে আর কি। যেমন এটা হচ্ছে শেখ সিরিজের মধ্যে সবচেয়ে বড় সিস্টেম হচ্ছে এটা। এরপরে আর বানায় নাই, হয়তো বানাবে ঠিক জানিও না। যতটুকু জানি এরপর নাকি আর কখনো বানাবে না, এত বড় সিরিজগুলো শেষ, যাই আসে এখানে শেষ। এটা হচ্ছে হর্ন প্রেশারের জন্য এটা।
এই দেখেন, এটা হচ্ছে এই হর্ন, প্রেশার হর্ন, যেটাকে হচ্ছে আপনার টুইটার, মিডিয়াম আমরা হচ্ছে টুইটার বলি যেটাকে। এটা হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি হচ্ছে, এটা দেখতে অনেকটা সেম এলবিডি সিস্টেমের মতো, এলবিডির হর্ন টুইটারগুলো সেম, তবে এইটা এটা এটা কাজ হচ্ছে অনেক বেশি। এটা পুরো সিস্টেমটাকে হচ্ছে মিষ্টি সাউন্ড বানানো হচ্ছে এইটা, এটা যেটাকে আমরা হাই ফ্রিকোয়েন্সি বা টুইটার বলে থাকি। হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি, হচ্ছে লো পার্ট সাবওফার, মিড পার্ট, হচ্ছে মিড পার্ট। বাংলাদেশে কিন্তু আমাদের থেকে অনেক বড় বড় মানুষজন আছেন যারা এইসব জিনিসগুলো অনেক ভালো বোঝেন। অনেক এসব আসলে এইসব সিস্টেমগুলো কারা ইউজ করে, যারা দেখা গেছে যে খুব ধুমধাম ইউজ করেন তাদের জন্য হচ্ছে এইসব সিস্টেমগুলো প্রযোজ্য। আর আমাদের থেকে অনেক বড় বড় মানুষজন আছেন বাংলাদেশে, তারা অনেক টাওয়ার বড় স্পিকার সেল করেন, কিন্তু এসব এত ধুমধাম সাউন্ড আসে না, তারা এত পছন্দ করেন ধুমধাম সাউন্ড, তারা একটা কোয়ালিটি সাউন্ড তারা পছন্দ করেন। তো তাদের জন্য ওইসব সিস্টেমগুলো। আর শেক মানে হচ্ছে আপনার তো বুক টুক কাঁপায় টাপায় ফেলবে, সামনে আপনি সামনে দাঁড়াতে পারবেন না, এমন একটা আপনার সাউন্ড কোয়ালিটি আসবে এসবের মধ্যে। হ্যাঁ, এই সিস্টেমটা কিন্তু আপনার 55 কেজি, ওরা একটা স্পিকার, ওইটা হচ্ছে 55 কেজি। সাথে থাকুন, একটু পরে এটা পুরো ফুল কমপ্লিটলি একটা ভিডিও নিয়ে আমরা আসতেছি ইনশাল্লাহ। Just saying I'm a man. Facts, bro. Facts. Lot of haters. Tell me where they at, though. I'm a new pop. All I do is rap, though. Want me on your song? Throw a couple stacks, yo. Whoa. Everybody wanna do the same thing, yo. That's why we ain't on the same page. Do my own thing, and I maintain. Flow like water, so I'm going mainstream. I'm going mainstream. Flow like water, so I'm going mainstream. Yeah, I'm going mainstream. Flow like water, so I'm going mainstream. I'm going mainstream. Mainstream. Flow like water, so I'm going mainstream.